হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আমার আজকের রেসিপি আমি তাদেরকে ডেডিকেট করছি যারা আমাদের চাকরিজীবী মা বোনেরা আছেন তাদের জন্য। আসলে প্রতিদিন চাকরি করে এসে কিন্তু আসলে এনার্জি থাকে না যে আমরা রান্নাঘরে ইফতার বানাবো। তো আমার আজকের রেসিপিটি আমি তাদেরকে উদ্দেশ্য করেই করেছি। আমরা যেদিন আমাদের ছুটির দিন থাকবে সেদিন আমরা এভাবে অনেকগুলো ফ্রোজেন আইটেম তৈরি করে আমরা ফ্রিজে রেখে দিলে সপ্তাহব্যাপী অথবা মাসব্যাপীও কিন্তু আমরা এই ফ্রোজেন আইটেমগুলো আমরা ইফতারের সময় ভেজে নিয়ে আমরা টেবিলে সার্ভ করতে পারবো। তো আমি গত যে রেসিপি দিয়েছি সেটাতে আপনাদের বেশ ভালো রেসপন্স পেয়েছি। সেটা ছিল রমজানের প্রিপারেশন। তো আজকে আমি আর কিছু ভিন্ন ধর্মী ওই রেসিপিতে যেগুলো দেখিয়েছি ওগুলা বাদে আরও কিছু ফ্রোজেন আইটেমের রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 2টা মুরগি নিয়েছি। 2টা মুরগির ব্রেস্ট পিসগুলো আলাদাভাবে রেখে দিয়েছি, আর বাকি যে টুকরোগুলো সেগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে আমি লবণ দিয়েছি 1 চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ করে, আর সয়া সস দিয়েছি আমি 3 চা চামচ, অথবা আপনারা 2 টেবিল চামচ দিলেই হবে। জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, টমেটো সস দিয়েছি 2 চা চামচ, আর দিয়েছি টক দই। আর টক দইটা আমার বাসায় করা। তারপর এখানে আমি গরম মশলা দিয়েছি 1 চা চামচ। এখানে রাঁধুনি যে গরম মশলাটা আমি সেটাই নিয়েছি। তারপর এগুলো আমি ভালোভাবে মিক্স করে নিব। এটা ম্যারিনেশনের জন্য এক সাইডে রেখে দিব। এটা আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে নিব। আর এটা ম্যারিনেট হতে হতে আমরা অন্য রেসিপিতে চলে গেলাম। এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি, আর 2টো মুরগির বুকের মাংস এখানে আমি হাড় বাদে এখানে আমি রেখে দিয়েছিলাম, আর ছোট ছোট টুকরো করে নিয়েছি। এটা এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। এখন এটাকে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা যদি ব্লেন্ড করতে না চান সেক্ষেত্রে আপনারা পাটায় বেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব মিহি করে পেস্ট করে নিয়েছি আমি। অবশ্যই এভাবে পেস্ট করে নিতে হবে। তারপর এখানে আমি যাবতীয় যত উপকরণ আছে সেগুলো সব দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে 4-5টি কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। যেহেতু মাংসের পরিমাণটা একটু বেশি সেক্ষেত্রে আমি কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা মিহি করে কুচি করে নিতে হবে যাতে করে মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। আর এখানে আমি কিন্তু বড় সাইজের 2টি পেঁয়াজ দিয়েছি। আর ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটাও আমি মিহি করে কুচি করে নিয়েছি। তারপর এখানে আমি লবণ দিয়েছি 1 চা চামচ। তারপর এখানে সয়া সস দিয়েছি 3 চা চামচের মতো। তারপর রাঁধুনির যে প্যাকেট গরম মশলা পাওয়া যায় সেখান থেকে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলা। তারপর এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ করে। তারপর গোলমরিচের গুঁড়ো দিয়েছি 1/2 চা চামচ। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1/2 চা চামচ। তারপর এখানে আমি বারবিকিউ সসটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। তারপর আগে থেকে করে রাখা টক দইটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। তারপর এটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দিব। এতে ভালোভাবে মাংসের ভিতরে সকল মশলাগুলো ঢুকে যাবে। এরপর আমি এখানে আলুর চপের জন্য আলু আর ডিম বসিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি আমি। সেদ্ধ করে রাখা আলু আর ডিম ঠান্ডা হতে হতে আমরা কাবাবগুলো বানিয়ে নিব। এখানে আমি একটা ব্রেডের 3টা স্লাইস নিয়েছি। এখানে পানির মধ্যে এভাবে চুবিয়ে এটাকে এভাবে দিয়ে দিতে হবে। তারপর এটাকে মাংসের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। তারপর আমি এখানে এগুলা মাখা হলে কাবাবগুলা বানিয়ে নিব। এভাবে গোল গোল করে পাতলা পাতলা করে এগুলা আমি বানিয়ে তারপর ব্রেড ক্রাম্বের মধ্যে গড়িয়ে নিব। তো এভাবে যখন ভালোভাবে ব্রেড ক্রাম্বগুলো লেগে যাবে তখন আমি এটা একটা প্লেটে উঠিয়ে নিব। তো এভাবে আমি বাকি কাবাবগুলা বানিয়ে নিব। এখানে সবগুলা কাবাব বানানো শেষ। এখন এটা আমি ডিপে 1 ঘন্টার জন্য সংরক্ষণ করব যাতে করে এটা একটু শক্ত হয়ে আসে।
তারপর এখানে আমি চিকেনের টুকরোগুলো বের করে নিয়েছি। এখানে চিকেনের টুকরোগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন একটা ডিম আমি ভালোভাবে ফাটিয়ে নিব। তারপর ডিমের মধ্যে চিকেনের টুকরোগুলো একটা একটা করে ভালোভাবে ভিজিয়ে নিব। তারপর হচ্ছে ব্রেড ক্রাম্বের মধ্যে এগুলা গড়িয়ে নিব। চিকেনের টুকরোগুলো সেমভাবেই কিন্তু আমি একটা প্লেটে এভাবে রেখে তারপর ডিপে সংরক্ষণ করব, যাতে করে এটা একটু শক্ত হয়ে ওঠে। তো এই ছিল চিকেন ফ্রাইয়ের জন্য আমি এগুলো ফ্রোজেন করব সবগুলো একটা বক্সে। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ রেসিপিটি। তারপর আমরা এখানে আলুর চপ বানাতে চলে আসলাম। এখানে আলুগুলো আমি ছিলে নিয়েছি, তারপর এটাকে ভর্তা বানিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটা পাতিলে পেঁয়াজ আর কাঁচামরিচ এগুলো আমি একটু ভেজে নিব। এখানে আমি 2-3টি কাঁচামরিচ দিয়েছি। এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটা আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু আপনারা অপশনাল, দিলেও দিতে পারেন, যারা পছন্দ করেন তারা দিতে পারেন। আমি যেহেতু পছন্দ করি সেই জন্য আমি এখানে ধনিয়া পাতাটা কুচি করে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি ম্যাগির যে প্যাকেট মশলাটা, ওই মশলাটা দিয়ে দিব একটি। তারপর এখানে আমি লবণ দিয়ে দিব। লবণটা আমি 1/2 চা চামচ দিয়েছি। পরবর্তীতে যদি লাগে তখন আমি অ্যাড করে নিব, কারণ এই ম্যাগির যে প্যাকেট মশলা ওটার মধ্যেও কিন্তু লবণ আছে, যার কারণে আমি এটা পরে চেক করে আমি আবার অ্যাড করে নিব যদি লাগে। তো এখানে আমি 3টা ডিম সেদ্ধ করে নিয়েছি। এখানে 3টা ডিম আমি এভাবে একটাকে আমি 4 পিস করে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা পিস করতে পারবেন। অনেকে গোটা একটা ডিম দিয়েও কিন্তু আলুর চপ বানায়, যার যার পছন্দ অনুযায়ী। আপনারা চাইলে 2 ভাগও করতে পারেন, চাইলে 4 ভাগও করতে পারেন, আর চাইলে কিন্তু গোটা একটা ডিম দিয়েও তৈরি করতে পারেন, সেটা যার যার পছন্দের উপর। তো এভাবে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। এখন একটা ডিমের মধ্যে এভাবে আলুর চপগুলো গড়িয়ে আমি আটার মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা ব্রেড ক্রাম্ব অথবা বিস্কিটের গুঁড়ার মধ্যেও গড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু বেসন দিয়ে ভাজবো এজন্য আমি এখানে আটার মধ্যে এভাবে গড়িয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজুর জন্য ডালটা বেটে এভাবে 3 ভাগ করে রেখেছি। এটা আমি এখন ডিপে সংরক্ষণ করব। আপনারা যদি বেশি করে করেন সেই ক্ষেত্রে হচ্ছে এভাবে ছোট ছোট একটু স্পেস রেখে অথবা মাঝে কিছু কাট দিয়ে রাখবেন, যাতে করে তুলতে সুবিধা হয়। এভাবে কিন্তু পেঁয়াজুর ডালটা হচ্ছে সংরক্ষণ করে রাখবেন। তো এখানে আমি জালি কাবাবগুলো শক্ত হয়ে এসেছে, যার কারণে আমি একটা বক্সে এটা রেখে দিচ্ছি। এটাতেই কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করব। তো এখানে সবগুলো রাখা শেষ। এখানে আমি উপরে প্লাস্টিক দিয়ে আর বাকি যেগুলো ছিল সেগুলো আমি এভাবে রেখে দিচ্ছি। এতে করে যখন আমরা ডিপে যখন সংরক্ষণ করব বের করে নিলে উঠাতে আমাদের জন্য সুবিধা হবে। তো এখানে বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। তারপর আমি ফ্রিজে রাখা চিকেনের পিসগুলো বের করে নিয়েছি। এখন একটা বক্সে এভাবে সংরক্ষণ করব। আর এভাবে সংরক্ষণ করলে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হয় না। আর আমরা এভাবে সংরক্ষণ করে কিন্তু মাসব্যাপী খেতে পারবো। আলু চপগুলো কিন্তু অবশ্যই 1 ঘন্টা ফ্রিজে রেখে শক্ত করে নেবেন। তো এখানে আমি একটা জিপলক ব্যাগে এগুলা রাখতেছি, আপনারা চাইলে কিন্তু বক্সেও রাখতে পারেন। তারপর এগুলা আমি এভাবে কিন্তু যখন সবগুলা দিয়ে দিব তখন জিপলক ব্যাগটা আটকিয়ে দিব। তারপর এটা আমি ফ্রিজে রেখে দিব।
এই ছিল আমার আজকের ফ্রোজেন রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।